রমজান মাসে রোজা থাকা অবস্থায় দিনের বেলা পান সুপারি খেলে রোজা ভঙ্গ হবে, এর দলিল কোরআন ও হাদিসে থেকে জানতে চাই। বিশেষ দ্রব্য এমন দলিল দিবেন যাতে পান সুপারি আরবি শব্দ উল্লেখ আছে। কি সুন্দর কথা! পান সুপারি কোরআন হাদিসে উল্লেখ থাকবে কেন? তাই আমি তাকে প্রশ্ন করি, এর উত্তর সেইখানে পাবেন, ইলিশ মাছ খাওয়া জায়েজ না হারাম ওইটা নিচে লেখা আছে। শিয়াল খাওয়া যাবে না এটা কোন জায়গায় লেখা আছে? তার নিচে লাইনে লেখা আছে। একজন আমার কাছে প্রশ্ন করছে, একটা মাহফিলে, হুজুর বলুন তো, একটা মানুষের একটা সন্তান হয়েছে, অর্ধেক গরু আর অর্ধেক মানুষ, এখন এইটা ফতুয়া কি হবে? চিন্তা করছেন? তা আমি বললাম, এটা হয়েছে কোন জায়গায়, সেই খবরটা নিয়ে আসা আগে, তারপরে বলবো না। চিন্তা করছেন? রমজান মাসে রোজা থাকা অবস্থায় পান সুপারি খাওয়ার কথা কেউ বলছে? পানাহার করা নিষেধ, খাওয়াও যাবে না, পানও করা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। এর মধ্যে পান উল্লেখ আছে নাকি আলাদা? মুজমাল হুকুম কোরআন হাদিসে এসেছে। কুল্লু মুসকিরিন মুফতিরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় জিনিস হারাম। মাছ কারা কাসিহুফা কালিলু হারামুন, যে জিনিসের বেশি গেলে নেশা ধরে তাই হারাম। এখন দেখেন কোনটাই নেশা আছে? যেই জিনিসের কুল্লু জিনাবিন মিনাস সিবাই ফাআকলুহু হারাম, গোশত মাংসওয়ালা যেই সমস্ত জানোয়াররা পাও দিয়া শিকার করে ছিঁড়ে খায়, সেগুলো খাওয়া যাবে না। এখন শিয়ালের মধ্যে এটা আছে, এই জন্য ওটা খাই না। মুজমাল হুকুম দিয়েছেন। এরকম আলাদা আলাদা হুকুম দিলে তো আরো কোরআন দরকার ছিল, আরো হাদিসের দরকার ছিল। এখন বুঝতে কি আপনার অসুবিধা হয়? তাইলে আপনি বলতে পারেন যে এটা তো বুঝি না। যেটা বুঝবেন না সেটা আল্লাহ দেয় নাই, সেটা করার দরকার নাই। দাদি নানি বিয়ে করা যাবে না, এটা দেয় নাই কেন? আল্লাহ নবী বলছেন, কিয়ামত পর্যন্ত নারী বৃদ্ধি থাকবে, কিয়ামত পর্যন্ত যুবতী মেয়েদের অভাব হবে না, দাদি নিয়ে বিয়ে করার প্রয়োজন হবে না, এই জন্য আল্লাহ বলে নাই। এখন আপনি বলেন আছে কোথায় দেখো, আরে এটা তো লাগবেই না, এই জন্য বলে। যদি কেউ বলে ফেরাউনের দাদার নাম কি বলুন, কোরআন হাদিস দিয়ে আরবি দিয়ে শব্দ দিয়া, তো ফেরাউনের দাদার নাম জীবনে কোনোদিন তুইটা খেতেও লাগবে না, এই জন্য আল্লাহ ওটা বলে নাই। এখন যদি বলেন কোরআন হাদিসে নাই, করবেন কি? এজমা ক্যাশ করবো, ওই জায়গায় এজমা ক্যাশ লাগবে। সম্মান দুর্দি কয় তো লোকটা সব দিক দিয়ে ভালো, হাটে একটু ঠ্যাং বাঁকাইয়া।